নমস্কার বন্ধুরা, আরও একটা ট্রাভেল ব্লগ নিয়ে চলে আসলাম। ওয়ার্ল্ড অফ ক্যামিনোতে আরেকবার স্বাগত। আজ আমরা ট্রেকিং করে যাচ্ছি বক্সা জিরো পয়েন্টে ও বক্সা ফোর্টে। তো চলুন আস্তে আস্তে ট্রেকিং করে এগিয়ে যাই। প্রচণ্ড উপরে উঠতে হচ্ছে, শ্বাস নিতে খুব অসুবিধা হচ্ছে, হাঁপাচ্ছি। তো বলতে বলতে আমরা জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসলাম। সুদীপাও হেঁটে হেঁটে জিরো পয়েন্টে যাচ্ছে। এই হচ্ছে জিরো পয়েন্টে চলে এলাম আমরা। অসম্ভব সুন্দর একটা দৃশ্য উপর থেকে দেখা যাচ্ছে, পাহাড় ঘেরা, সবুজ ঘেরা, একদম দারুণ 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 লাগছে। অসংখ্য গাছপালা, অর্কিড প্রচুর হয়ে রয়েছে। না দেখলে বিশ্বাস করার মতো জায়গা না, খুব ভালো লাগছে। তো চলুন এগিয়ে যাই আমরা জিরো পয়েন্ট থেকে বক্সা ফোর্টের দিকে। তো আমরা বক্সা জিরো পয়েন্ট থেকে আমরা এগিয়ে গেলাম। প্রচণ্ড হাঁফ লাগছে, রৌদ্রু, একদম সরু সংকীর্ণ পথ দেখতে পাচ্ছেন, পাশেই খাদ, একটু এদিক ওদিক হলে ডিসব্যালেন্স হলে একদম খাদে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এই সরু রাস্তা দিয়ে উপরে উঠতে হবে। এখনও মোটামুটি ধরে রাখুন 5 কিলোমিটার ট্রেকিং করতে হবে। গাছে একটা বাঁদর দেখতে পাচ্ছেন, গাছটা নড়ল। সুদীপা আস্তে আস্তে এগিয়ে চলেছে, ইনি আমাদের পিছনে রয়েছে আমাদের গাইড। অ্যাকচুয়ালি এখানে লোকাল লোকজনরাই গাইডের কাজ করে, তাদের কিছু ব্যবস্থা, টাকা পয়সার ব্যবস্থা করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, যারা গাইডের কাজ করে এখানে। তো সবুজ ঘেরা দেখছেন, চারিদিকে সবুজ ঘেরা জঙ্গল। আমরা আস্তে আস্তে এই সরু ট্রেকিং পথ দিয়ে উপরে উঠে যাব। উপর থেকে অনেক যারা দেখতে এসছে ট্রেকিং করে উপরে বক্সা ফোর্টে, তারা গেছিলো, তারা আবার নিচের দিকে ফিরে আসছে। আমাদের গাইডও একজন তাদের পরিচিত এক অপরের গাইড থেকে লাঠি নিলেন, তিনিও হাঁপিয়ে গেছেন মনে হচ্ছে। যাই হোক, চলুন আস্তে আস্তে উপরে ওঠা যাক, অনেকটা যেতে হবে। তো চলুন আস্তে আস্তে ধীরে ধীরে যাই। আমরা হাঁটতে হাঁটতে ঠিক বক্সা ফোর্টের অনেকটাই এগিয়ে এসেছি। এই জায়গাটা আমরা একটু সামান্য কিছুক্ষণ বসে রেস্ট নেব। তো এই জায়গাটা আগে ব্রিটিশ আমলে এখানে হাট বসতো। তো জায়গাটা খুব সুন্দর করে বাঁধানো রয়েছে, গাছপালা রয়েছে, একটা ক্যান্টিন মতোও রয়েছে। তো পাহাড়ের ঠিক ওই পাশটা দেখছেন মেঘে ঘেরা জায়গাটা কিন্তু ভুটানের মধ্যে চলে যাচ্ছে ওই জায়গাটা। তো এইখানে পাশেই খাদ। তো আমরা আবার এখানে কিছুক্ষণ অপেক্ষা করে আমরা আবার এগিয়ে যাব বক্সা ফোর্টের দিকে। অসম্ভব আওয়াজ, ঘন্টার আওয়াজ শুনতে পাচ্ছেন। এটা কিন্তু কোনো মন্দির বা কোনো জায়গা, কোনো বাড়ি থেকে ঘন্টা বাজাচ্ছে না, এটা একটা পোকার শব্দ, ওয়ান টাইপ অফ বিটেল টাইপ অফ পোকা। এটা বক্সাতে পাওয়া যায়। দারুণ আওয়াজ। তো সত্যি এক রহস্যকর বিষয় বা রোমাঞ্চকর বিষয়, যে কীভাবে এত ঘন্টার শব্দ তৈরি করতে পারে। তো আমরা আস্তে আস্তে ওই পথ ছেড়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি বক্সা ফোর্টের দিকে। সুদীপা আগে আগে চলেছে, পাশে খাদ রয়েছে, এত জঙ্গল হয়ে রয়েছে, বর্ষা সামনে, বৃষ্টি হচ্ছে, জঙ্গলের ঘনত্ব অনেক অনেক বেড়ে গেছে। নিচে কিছুই দেখা যাচ্ছে না, পুরো সবুজ আর সবুজ, প্রচণ্ড সবুজ হয়ে রয়েছে। নিচে কিছু ছোট ছোট কাঠের ঘরও রয়েছে, মানুষ এখানে বসবাস করে। আশেপাশে আসার সময়ও দেখলাম কিছু ঘর বাড়ি রয়েছে এখানে। কী আছে ওটা? হরিণ না?
তো আমাদের গাইড দেখালেন ওখানে একটা হরিণ দেখা যাচ্ছিল। আসলে এত দূরে রয়েছে হরিণ, আমরা ক্যামেরায় অতটা আনা গেল না। আসলে এত ঘন জঙ্গলের মধ্যে শুধু হরিণ কেন, অন্য অনেক পশু পাখি রয়েছে, আমরা দেখতে পাই না, সাধারণত ঝোপে ঝাড়ে লুকিয়ে থাকে। চলুন আমরা দেখতে দেখতে এইসব এগিয়ে যাই। এখানে কিন্তু দেখুন একটা ঝর্ণা রয়েছে। ঝর্ণা বলতে ঠিক ঝর্ণা না, একটা ছোট একটা ওয়াটার ফল মতো রয়েছে। এই একটা প্রজাপতি, আমি নাম এখন জানি না, এটা বিভিন্ন ধরনের প্রজাপতি এখানে রয়েছে, প্রচুর প্রজাপতি দেখা যাচ্ছে। তো দেখুন নিচ থেকে জল বয়ে যাচ্ছে, এখান থেকে একটা ছোট্ট ওয়াটার ফল টাইপের সৃষ্টি হয়েছে। তো আমরা এই পাশ দিয়েই এগিয়ে যাব বক্সার কাছে, বক্সা ফোর্টের দিকে। সুন্দর জলধারা বয়ে যাচ্ছে দেখুন এখান থেকে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ। তো সাইড দিয়ে খুব সংকীর্ণ পথ রয়েছে, খুব সাবধানে উঠতে হচ্ছে। এখানে একটা ব্যারেজ বা একটা পুল টাইপের রয়েছে, নিচে অনেকে আবার নেমে পড়েছে এখানে, তাদের বুঝতেই পারছেন ফটোশ্যুট চলছে। সুন্দর পরিষ্কার জল, এখানে পরিষ্কার জল, একদম স্বচ্ছ কাচের মতো জল। সুদীপা দাঁড়িয়ে পড়েছে দেখার জন্য। এই দিকটা দিয়ে ভালো দেখা যাচ্ছে, ওই দিকটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই দিকটা কিন্তু সুন্দর বোঝা যাচ্ছে ওয়াটার ফলসটা। তো যাই হোক, আমরা ওয়াটার ফলস ছেড়ে আস্তে আস্তে চলুন উপরে যাই। দেখছেন অনেক পথযাত্রী হাঁপিয়ে গিয়ে বসে পড়েছে রাস্তায়। যাই হোক, চলুন যাই। অনেকে জায়গায় দাঁড়িয়ে কিছু একটু রেস্ট নিয়ে নিচ্ছে। চলুন ধীরে ধীরে উপরে ওঠা যাক। ট্রেকিং বিষয় নিয়ে আর পশু প্রাণীর বিষয় নিয়ে এই সব কিছু নিয়ে আর কি। ফাইনালি আমরা কিন্তু বক্সা ফোর্টে চলে আসলাম। কুকুরটা দেখুন কি সুন্দর, আমাদের ওখানে যদিও এরকম পাওয়া যায় না, এদিকে পাওয়া যায়, শীতের দেশ, ঠান্ডার পরিবেশ থাকে এখানে। তো এই হচ্ছে বক্সা ফোর্ট, দূর থেকে দূরে দেখা যাচ্ছে বক্সা ফোর্ট। সামনে কিন্তু সুন্দর একটা পরিষ্কার জায়গা আছে, খেলার জায়গা, সম্ভবত খেলার মাঠ এটা, গোলপোস্টও রয়েছে, আশেপাশে দোকানপাট রয়েছে। যারা এখানকার দেখতে আসে, ট্রাভেলার যারা, তাদের জল, কিছু খাবার দাবার, বিশ্রামের জায়গা করেছে এখানে। দেখুন এই ছোট ছোট দোকানপাটগুলো আছে, যা আপনারা এখানে বসে জল খাবার, কোল্ড ড্রিঙ্কস, আদার্স খাবার দাবারও পাওয়া যায়। তো এইটা হচ্ছে একটা জংলি আনারস। আমরা গাইডকে জিজ্ঞেস করেছিলাম বাঁদরে খায়, বললো মিষ্টি এই খেতে। তো আমরা মাঠের ওই পাশ দিয়ে নেমে মাঠের মাঝখান থেকে আমরা বক্সা ফোর্টের ভিতরে ঢুকবো।
বেশ সুন্দর পতাকা বিভিন্ন রকমের টানিয়ে রেখেছে, ভালো লাগছে দেখতে, সুন্দর জায়গা, সবুজ, পুরো সবুজ। এই হচ্ছে বক্সা ফোর্টে ঢোকার গেট। তো আমরা আস্তে আস্তে গেট দিয়ে প্রবেশ করলাম বক্সা ফোর্টে। এখান থেকে একটুখানি হেঁটে আমরা উপরে উঠব। গাছে অর্কিড হয়ে রয়েছে প্রচুর পরিমাণে। অ্যাকচুয়ালি এখানে ওয়েদারটাই এরকম যে ম্যাক্সিমাম গাছেই, বড় বড় গাছে কিন্তু প্রচুর বিভিন্ন ধরনের অর্কিড হয়ে থাকে। এখানে একটা ফলক লেখা আছে, মানে কিছু লেখা রয়েছে সম্ভবত। তো আমরা চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। পাথর দিয়ে কিন্তু রাস্তাটা তৈরি করা হয়েছে, অনেক দিন, বহু বছর আগে পাথর দিয়ে কীরকম রাস্তাটা তৈরি করেছে দেখুন। এখনও কিন্তু এই রাস্তাটা টিকে রয়েছে। তো এই হচ্ছে বক্সা ফোর্টের রাস্তা, সিঁড়ি। তো এখানে ভিতরে সম্ভবত কিছু সংস্করণ চলছে। গেটটা সম্ভবত নতুন বসিয়েছে, বোঝা যাচ্ছে। ভিতরে গভর্নমেন্ট থেকে টিনের চাল, আদার্স এই দেওয়ালগুলো যেগুলো পাথর দিয়ে তৈরি ছিল বহু বছর আগে, সেগুলোকে সংরক্ষণ ব্যবস্থা করেছে। তো এই জায়গাগুলো দেখছেন বক্স বক্স ফাঁকা ফাঁকা করে রাখা, এগুলোতে কিন্তু আগেকার দিনে আপনাদের তেলের যে প্রদীপ, সেই প্রদীপ অথবা মোমের যে বাতি, সেই বাতি দিয়ে এখানে আলোকিত করা হতো। এইটা হচ্ছে মেন জেল, যেখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসকে এনে এখানে কিন্তু রাখা হয়েছিল। আমরা ভিতরে ঢুকবো, সেইখানে দেখব কোথায় নেতাজি সুভাষচন্দ্র বোসকে রাখা হয়েছিল। তবে জায়গাটা খুবই সুন্দর, বড় একটা বিভিন্ন গাছপালা, বড় গাছপালা রয়েছে ঠিক এই জায়গাটায়। কিন্তু এটা সম্ভবত প্রথম জেল ছিল যেখানটা, যেটা তৈরি করা হয়েছিল, এবং সেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসকে এবং আরও যারা স্বাধীনতার সংগ্রামী ছিলেন তাদের এখানে এনে আটকে ব্রিটিশ আমলে এখানে এনে কারাদণ্ড দেওয়া হয়েছিল। তো এই জায়গাটা এখন গভর্নমেন্ট থেকে কিছুটা সংরক্ষণ করা হয়েছে। দেখুন নতুন সিমেন্টের প্রলেপ লাগানো হয়েছে। জানি না ভিতরে কিছু বসাবে কি না, বা কোনো নতুন কোনো মূর্তি বা কিছু বসানোর প্ল্যান করা আছে কি না। ভিতরে সিসিটিভিও লাগানো আছে দেখলাম। তো দেখে বেশ ভালো লাগলো যে গভর্নমেন্ট থেকে এগুলো সংস্করণের ব্যবস্থা নিয়েছে। এইখানেও জেলটা রয়েছে, কারাগারগুলো রয়েছে, সেখানেও সংস্করণ চলছে। নতুন টিনের ব্যবস্থা করা হয়েছে, নতুন জেলের যে দ্বার রয়েছে সেই দ্বারগুলো নতুন লাগানো হয়েছে। তো এই দিকটা দিয়ে নিচের দিকে নেমে গেলে সম্ভবত এখানে একটা ওয়াটার রিজার্ভার বা কুয়ো মতো আছে, যেখানে সম্ভবত পুরো আগেকার দিনে জল সংরক্ষণ করে রাখা হতো। কারাবাস যারা করতো তাদের সম্ভবত এত উঁচুতে জলের যোগান সম্ভবত এই কুয়োটা বা ওয়াটার রিজার্ভারের যে ব্যবস্থা করা হয়েছিল সেখান থেকেই তারা সম্ভবত জল সংগ্রহ করে জল পান করতো বা যাবতীয় কাজে লাগাতো। বিভিন্ন রকম এখানে স্থাপত্য বা কংক্রিটের স্ট্রাকচার রয়েছে। সঠিক আমি বলতে পারবো না যে কোথায় তখনকার দিনে কোনটা কীভাবে ইউজ করা হতো। একটু আগিয়ে গেলে দেখবেন সিঁড়ির মতো স্টেপ, একদম বেঞ্চির মতো পরপর গ্যালারির মতো ব্যবস্থা করে রাখা আছে একদম সামনে। এইখানে এটা কিসের জন্য তৈরি করা হয়েছে ঠিক জানা নেই। দূরে আরও ছোট প্রচুর কংক্রিটের, পাথরের স্ট্রাকচার রয়েছে। তো আমরা জায়গাটাকে একটু এক্সপ্লোর করব, কিছুক্ষণ থাকবো।
তো আসুন কিছুক্ষণ ওয়েট করা যাক